আপনাদের সাথে আবার কানেক্ট হলাম কারণ একটা কথা বলেছিলাম যে যেটা হচ্ছে আপনাদের সাথে আমি ফ্রেশ হয়ে দেন কানেক্ট হবো। আমরা ফ্রেশ হয়ে দেন ফ্রেশ হতে মোটামুটি রাত হয়ে যায়। রাতে খাওয়া দাওয়া করি, আমরা খুব টায়ার্ড, অ্যাকচুয়ালি আসলে আমরা দুজনেই অনেক টায়ার্ড। আমার আর একটা কথা বলেছিলাম আস্তে আস্তে, যেটা হচ্ছে যে আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে পাবনা শহরে আমার দ্বিতীয় দিন। আজকে টোটাল 5টা প্লেসে যাওয়ার ইচ্ছা আছে। প্রথম প্লেসটা হচ্ছে পাবনার মানসিক হসপিটাল, ওটা দেখতে যাওয়া। সেকেন্ড প্লেসটা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। থার্ড প্লেসটা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ। অ্যান্ড ফোর্থ প্লেসটা হচ্ছে কুষ্টিয়া লালন শাহ মাজার। অ্যান্ড লাস্ট অ্যান্ড ফিফথ প্লেসটা হচ্ছে ঝিনাইদহ। সো আজকে অনেক রাশ যাবে, হিউজ রাইড করতে হবে সবগুলো প্লেস যদি টাচ করতে চাই। ট্রাই করবো ইনশাল্লাহ যাতে আমরা টাচ করতে পারি। সো সঙ্গেই থাকুন, ইনশাল্লাহ সবগুলো প্লেসে আপনাদেরকে আমি ঘুরে ঘুরে কিছু করে দেখাবো। I just realized I've built walls a mile high to protect my heart, but now I'm all alone, stuck on the inside. The heart doesn't need a castle. এই হচ্ছে পাবনার মানসিক হসপিটালের মেইন গেট দিয়ে এন্ট্রি করার পর এনভায়রনমেন্ট। এখানে বাম পাশে কিছু মানুষ খেলতেছিল। আমি প্রথমে ভাবছিলাম কি ওনারা কি মানে অসুস্থ কিনা, যে রিফ্রেশমেন্ট ওই জন্য ওনাদেরকে খেলানো হচ্ছে না। কিছু দূর আগানোর পর বুঝলাম আসলে না, ওনারা সবই সুস্থ মানুষ। এগুলো হচ্ছে আশপাশের এলাকারই, তারা এখানে খেলতে আসছে। তো মানসিক হসপিটালের ভিতরে এন্ট্রি করার পর একটা জিনিস দেখলাম যে এনভায়রনমেন্টটা আসলে বিশাল বড় একটা এনভায়রনমেন্ট। মানে প্লেসটা তাদের অনেক বড়। ওই যে সামনে কিছু বিল্ডিং দেখা যাচ্ছে, এখানে এবং ডান দিকে কিছু বিল্ডিং দেখা যাচ্ছে, বামে কিছু বিল্ডিং দেখা যাচ্ছে। এটাই মেনলি হচ্ছে তাদের নিরাময় কেন্দ্রটা মেবি, কারণ এখানে তো আসলে পারমিশন ছাড়া ভিতরে এন্ট্রি করার কোনো ওয়ে নেই। এই জায়গা দিয়েই মনে হয় ওই কেন্দ্রে এন্ট্রি করতে হয়, বাম পাশে যে গেটটা ছিল। যাই হোক, আমি এখানে জাস্ট একটা রাউন্ড দিলাম, রাউন্ড আমি বের হয়ে যাচ্ছে। এই হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এটা পাবনা থেকে প্রায় 33 কিলোমিটার দূরে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে আসার পর এখানে মেইন গেটে যেটা দেখলাম, এখানে আর্মির কিছু পার্সন দাঁড়িয়েছিলেন, মানে এজ এ গার্ড হিসেবে। আমরা ওনাদের সাথে কৌতূহলবশত একটু কথা বলি যে ভিতরে যাওয়া যাবে কিনা, কিন্তু আমরা জানি যে এটা আসলে ভিতরে যাওয়ার কোনো সুযোগ নেই। তারপরে একটু জিজ্ঞাসাবাদ করা, ওনারা খুব সুন্দর করে বললেন না, সম্ভব না। এখন যাচ্ছি হার্ডিঞ্জ ব্রিজ দেখতে। এটা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে মাত্র 6 কিলোমিটার দূরে। হার্ডিঞ্জ ব্রিজ নিয়ে আসলে ছোটকালে পাঠ্যপুস্তকে কিছু পড়াশোনা করতে হয়েছিল আমাদের সবারই। এখনকার পাঠ্যপুস্তক এটা আছে কিনা আমার ঠিক জানা নেই, তবে আমরা যখন ছোট ছিলাম তখন পড়েছিলাম হার্ডিঞ্জ ব্রিজ সম্বন্ধে। সো চলেন হার্ডিঞ্জ ব্রিজটা একটু দেখে আসি। By brick, I built these walls. Now I know that I am strong. Just watch me tear them down. I'm gonna tear them down. If it couldn't break your heart. যাই হোক, হার্ডিঞ্জ ব্রিজ থেকে বের হয়ে আমরা এখন লালন শাহ সেতুর দিকে যাচ্ছি। লালন শাহ সেতু আর হার্ডিঞ্জ ব্রিজ খুব কাছাকাছি। লালন শাহ সেতুতে ওঠার পর আপনাদেরকে আমি দুটো স্ট্রাকচার দেখাবো, যা লালন শাহ সেতু থেকে খুব ইজিলি দেখা যায়। সো ওয়েট করেন সে পর্যন্ত। সামনে হয়তো টোল দেওয়া লাগতে পারে, টোলটা দেই, দেন টোলটা দিয়ে ব্রিজে উঠি, দেন আপনাদের সাথে কানেক্ট হচ্ছি। টোল দেওয়ার পর লালন শাহ সেতুতে উঠলাম।
লালন শাহ সেতুতে দুইটা স্ট্রাকচার দেখা যায়। তার একটা স্ট্রাকচার হচ্ছে দেখেন আমার ঠিক ডান দিকে দেখা যাচ্ছে যেটা, সেটা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ। হার্ডিঞ্জ ব্রিজ আসলে ইউজ হয় রেল চলাচলের জন্য, আর সেতু তো মেনলি নর্মাল ট্রান্সপোর্টের জন্য ইউজ হয়। আরেকটা স্ট্রাকচার লালন শাহ সেতু থেকে দেখা যায়, এটা একটু সামনে গিয়ে আমি বাইকটা সাইড করি, দেন আপনাদেরকে দেখাচ্ছি যে আরেকটা কোন স্ট্রাকচার লালন শাহ সেতু থেকে দেখা যায়। সামনে একটা ট্রান্সপোর্ট, দেন বাইকটা সাইড করছি। আরেকটা যে স্ট্রাকচারের কথা বলেছিলাম সেটা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেটা লালন শাহ সেতুর উপর থেকে খুব ভালোভাবেই দেখা যায়। যাই হোক, এখন লালন শাহ সেতু পার হয়ে আমরা আগাচ্ছি কুষ্টিয়ার দিকে। অ্যাকচুয়ালি কুষ্টিয়াতে আমরা যেখানে যাব সেটা হচ্ছে লালন শাহর মাজারে। লালন শাহর মাজারে পর্যন্ত আমরা যেতে থাকি, দেন আপনারা সঙ্গেই থাকুন। ইনশাল্লাহ মাজারে গিয়ে দেন আপনাদের সাথে আবার কানেক্ট হচ্ছে ইনশাল্লাহ। I'm gonna tear them down. If it couldn't break your heart, is it really love? If it can't tear you apart, is it really love? Just watch me march towards the battle. I'm gonna tear down this castle. I'm gonna tear down this castle. I'm gonna tear down this castle. যাক, আলহামদুলিল্লাহ আমরা লালন শাহের শহর কুষ্টিয়াতে পৌঁছে গেলাম এবং ঠিক লালন শাহের মাজারের সামনে আমরা এখন আছি। দেন বাইকটা আমরা পার্ক করে ভিতরে এন্ট্রি করব। সো আপনাদের সাথে এখন আর কোনো কথা বলবো না, ভিতরে এনভায়রনমেন্টটা আপনারা দেখেন। দেন মাজার থেকে বের হওয়ার পরে আমরা কোথায় যাব সেটা সম্বন্ধে আমি পরে কথা বলবো, এবং দেন তখন আপনাদের সাথে আমি কানেক্ট। সো সঙ্গেই থাকুন সবাই। আপনারা কদিন আগে আসছেন? 4-5 দিন হচ্ছে। 4-5 দিন হচ্ছে। কদিন থাকবেন? আমরা রোববারে রাখবো। রোববারে দেখতে থাকতেছেন কি এখানে হোটেলে? না, আমাদের আত্মীয় বাড়ি আছে। আমরা আছি মেহেরপুর থেকে বাইক নিয়ে আসলাম। এবার আমাদের শখ ছিল বাইক নিয়ে বাংলাদেশটাকে ঘোরা, ওখান থেকে বাইক পাস করে। এই জন্য আপনার থেকে উৎসাহিত যে ইন্ডিয়া থেকে যদি আসি, সেই জন্য অ্যাডভাইসটা পাওয়া যাবে। আমাদের শখ ছিল বাইক নিয়ে আসা, কিন্তু আমাদের এখানে বাইক পেয়েছি। আমরা দুটো বাইক নিয়ে এসেছি। এখানে আমার যার বাড়ি এসেছি, আমার ভাইয়ের একটা বন্ধু আছে, তাকে নিয়ে ঘুরছি। তার বাড়ি এখানে। আপনি একাই ঘুরছেন? না, আমার সাথে আরেকজন আসছে, আমাদের ফ্রেন্ড আছে। ঠিক আছে ভাই, ভালো লাগলো। কি নাম আপনার? হাসনাত। আমি খুরশিদ আলম, শাহিন। আচ্ছা, ঠিক আছে। এসেন একদিন ইন্ডিয়ায় ঘুরতে এসেন ইনশাল্লাহ। যাই হোক, লালন শাহ মাজার থেকে আমরা বের হয়ে পড়লাম।
জানি না কতটুকু আপনাদের দেখাতে পেরেছি, তবে চেষ্টা করেছি সবটুকু মোটামুটি ঘুরে ঘুরে দেখানোর জন্য। এখন আমাদের যে ডেস্টিনেশন সেটা হচ্ছে ঝিনাইদহ। এই কুষ্টিয়া থেকে ঝিনাইদহ ডিস্টেন্স 44 কিলোমিটার্সের মতো। তো আমরা এখন অলরেডি ঝিনাইদহের দিকে রওনা দিয়ে দিয়েছি। যাই হোক, আমরা ভালোভাবে ঝিনাইদহে পৌঁছাই এই দোয়াই করেন। যারা আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি কারো ভালো নাও লেগে থাকে তাহলে সঙ্গেই থাকুন, ইনশাল্লাহ দেখতে দেখতে কোনো না কোনো এক সময় ভালো লাগবেই। যাক, ধন্যবাদ সবাইকে। এখানেই বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। আল্লাহ হাফিজ।